ঝকঝকে ঝাঁ চকচকে ট্রেন। আর প্রত্যেকটি কম্পার্টমেন্টেই কিন্তু দেওয়া রয়েছে সিসিটিভি। প্রত্যেকটি কম্পার্টমেন্টে কয়েকটা করে সিসিটিভি দেওয়া আছে। এটা খুব ভালো, বিশেষ করে আমাদের পক্ষে। আর ট্রেনের যে সিট ফিটগুলো খুব সুন্দর করেছে, দুর্দান্ত কমফোর্টেবল, জানলা এবং ইমার্জেন্সি অ্যালার্ম সব কিছু। হ্যাঁ, সবচেয়ে বড় ব্যাপার ট্রেনটাকে একবার দেখাই এবার। ট্রেনটা একবার না দেখালে একটু অসমাপ্ত থেকে যায়। ট্রেনটাকে দেখায়, ট্রেনটা, এইটা ট্রেন। হ্যাঁ, সুন্দর ঝাঁ চকচকে ট্রেন। এটা প্রতিবন্ধীদের, ওদিকটা লেডিস